মিনিট করলে কাটিয়া এটা আলাদাটা কর, একা যেটা সেটাকে বলো। ওই আর একটা দুই সাইডে দুই জোড়া আছে, ওইখানে এক জোড়া রেখে চাড়া হয়েছে। এটা ওদের বাপ মা। এইটা বাপ মা আর দুটা বাচ্চা, ওটা বড় হয়েছে, মানে ওগুলা হয়েছে বয়স দিন করার বই। প্যান্টটা কি বানিয়েছে পকেট বানিয়েছে। এলাকা তো পুরো বাণিজ্যিক হয়ে গেছে আমাদের এলাকা না? হ্যাঁ হ্যাঁ, তোমাদের গলি বাড়ির গলি থেকে শুরু করিয়া চিড়িয়াখানা গলি দিয়ে শুরু করিয়া কবিতরে কবিতর আছে সব ওইদিকে সেদিকে ঢুকিয়ে আমি কবিতর ঢুকিয়ে দেখি এত কবিতর দেখছি ওই বাড়ি যাওয়া কবিতর হারা যায় না, উড়ি গেছিল। কই যাইস? এই দাঁড়া শুনছিল, আমিও যাবো। এগুলো জোড়া কত নেয়? 1200 টাকা জোড়া, 1200। দাম উড়ানিগুলো 1200, বাচ্চাগুলো হচ্ছে 700-800 টাকা।